हाई फ्रेंड्स, तो आज के तुम्हारे का कलकता पुलिस प्रिली रेजल्ट पीएमटी पीईटी डेट और पुजो आगे की मार्ट कमप्लीट हो और काट ऑफ नहीं किचू डिसकस करब। तो भिडियो शेष पर्त देखो, स्किप करो ना, आज के एकसाथे अनेकगुलो तुम्हारे आपडेट देव भिडियोते। तो जैक चलो तुम्हारे आजकल भिडियो शुरू करा जा। तो देखो आज के तुम्हारे का विषयगू आलोचना करब, जे पीएमटी पीईटी डेट ताछाड़ा मेन एग्जाम सम्पर्के एवं काटअप नहीं। तो भिडियो एकदम लास्ट पर्यंत देखते थको, तुम्हारा अनेक किछु बुझते पारबे। तो देखो प्रथम तुम्हारे बोली जे कलकाता पुलिस प्रिली एग्जाम होयेछिलो किन्तु फोर्थ जून, अर्थात चार जून किन्तु तुम्हारे जे एग्जाम होयेछिलो। एनसार की कत तारीखे दिल देखो, एनसार की किन्तु रिसेंट दिए तुम्हारे एक थेके दो तारीखे किन्तु एनसार की दिए। तुम्हारा प्रत्येके ऑफिशियल नोटिसे गए देखे, एकदम ऑफिशियल वेबसाइटे दिए दिए एनसार की 2 अगस्त। एनसार की चैलेंज करार अर्थात तुम्हारे जदि एनसार की निये कारो कोनो डाउट थे कोश्चनटा एटा होबे सेटा होबे, ताहले किन्तु 9 तारीख पर्यंत किन्तु डेट रही। तो देखो एक तुम्हारे काछे किन्तु खूब एक भालो गुड न्यूज, तुम्हारे 4 जून परीक्षा होयेछिलो, तुम्हारे 2 मासेर आगे एक दो दिन आगे किन्तु तुम्हारे एनसार की दिए दिए, जेटा अन्यान्य एग्जाम क्षेत्र कारण प्रिलिमिनरी एग्जाम क्षेत्र एकटू किन्तु लेट है, एटा किन्तु तुम्हारे काछे एक गुड न्यूज। तो एरपर ताहले जे आमरा जदि रेजाल्टेर कथाय आसि, तो देखो एनसार की देवार एकटा सम्भाव्य रेजाल्ट थाके आमादेर डब्ल्यूपीते, जे एनसार की देवार एक मासेर पोरे मोटामुटी रेजाल्ट किन्तु जेकोनो दिन जेकोनो मुहूर्ते किन्तु दिए दे। एटा आमरा अन्यान्य एग्जामे देखेछि, तुम्हारा डब्ल्यूपी जे 2019-20 अन्यान्य एग्जाम जदि देखो ताहले तुम्हारा लक्ष्य करबे। आर ताछाड़ा अन्यान्य एग्जामे एकटू लेट हलो, ए एग्जामटाते किन्तु एकटू फास्टे देबे। तो देखो तो प्रिली रेजाल्ट देबे एकटा मोटामुटी डेट जेटा ठीक करा होयेछे, जे प्रिली रेजाल्ट सेप्टेम्बर 2nd उइक, अर्थात सेप्टेम्बर 2nd उइकेर पर किन्तु तोमादेर प्रिली रेजाल्ट किन्तु तोमादेर देबे, एटा किन्तु एकटा सम्भावना रयेछे। कारण 10 तारीख पर्यन्त आमरा जानी जे तोमादेर कोश्चन निये जदि कोनो सेटा निये तोमरा कमप्लेन करते पारो, आर तारपर 10 होच्छे सेप्टेम्बरेर एक मास। तो सेप्टेम्बरेर सेकेंड उइक दिकेर पर थेके किन्तु तोमादेर किन्तु रेजाल्ट कलकाता पुलिसेर प्रिलिमिनारी आसबे, एटा किन्तु एकटा सम्भावना रयेछे 90% ধরে নিতে পারো। এরপর একটা কথা আমরা ভালোভাবে জানি যে রেজাল্ট দেওয়ার পর আমাদের ডব্লিউপি পুলিশের মাঠ কিন্তু 10 দিনের ভিতরে হয়, 10 থেকে 12 দিনের ভিতরে, সেটা তোমরা প্রত্যেকেই জানো। তো রেজাল্ট যদি সেপ্টেম্বরের 2nd উইকে দেয় তাহলে তোমাদের মাঠ শুরু হবে কিন্তু সেপ্টেম্বরের শেষ দিকেই কিন্তু মাঠ শুরু হয়ে যাচ্ছে, এটা কিন্তু একদম আমরা প্রত্যেকেই জানি যে সেপ্টেম্বরের শেষ দিকে কিন্তু আমাদের মাঠ শুরু হয়ে যাচ্ছে। আর পুজো আছে কত, পুজো আছে তোমাদের 20 অক্টোবর কিন্তু তোমাদের পুজো রয়েছে। তো পুজোর আগে মোটামুটি যেহেতু এটাতে কিন্তু খুব একটা যেহেতু ভ্যাকান্সি নেই, তো খুব একটা তোমাদের পাস করাবে না মাঠে, তো মাঠ কিন্তু 15 থেকে 20 দিনের ভেতরে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো অর্থাৎ পুজোর আগে কিন্তু তোমাদের মাঠ কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে, এটা তোমাদের কাছে একটা কিন্তু গুড নিউজ আছে যতটা আপডেট পেয়েছি, যে পুজোর আগে কিন্তু তোমাদের মাঠ কমপ্লিট হয়ে যাচ্ছে। তো তোমাদের একটা কথাই বলবো যে হাতে তোমাদের টাইম নেই, এখন থেকে মেন এক্সামের ভালোভাবে প্রিপারেশান নাও, হাতে 3টা মাস হতে পারবে, 3 থেকে 4টা মাস। তো এই কয়েকটা টাইমে কিন্তু মেন এক্সামকে ফোকাস করো, তা নাহলে কিন্তু খুব যে হারে কম্পিটিশান যাচ্ছে প্রিলির যে কাট অফ সেই তুলনায় কিন্তু তুমি একটা সিট কিন্তু নিতে পারবে না। তো লাস্টে একটা কথাই বলবো যে মেন এক্সামের জন্য হার্ডলিভাবে প্রিপারেশান নাও, আরেকবার দেখে নাও রেজাল্ট তোমাদের সেপ্টেম্বরের 2nd উইক, আর মাঠ শুরু হবে সেপ্টেম্বরের শেষ দিকে, আর পুজোর আগে কিন্তু তোমাদের মাঠ কমপ্লিট হয়ে যাচ্ছে, এটা কিন্তু তোমরা মাথায় রাখো। চলো এরপর দেখো মেন এক্সাম একটা মোটামুটি ঠিক করা হয়েছে, এটা তোমাদের ডিসেম্বর মাস অথবা নভেম্বর মাসের শেষ দিকে তোমাদের কিন্তু মেন এক্সাম হবে। সে ডেটটা আমি তোমাদের একটা ডেট বলে দিলাম যে মাঠ হওয়ার পর মেন এক্সামের জন্য তোমরা খুব একটা টাইম তোমরা পাবে না, তো ডিসেম্বরের প্রথম দিকে কিংবা নভেম্বরের শেষ দিকে তোমরা মেন এক্সামের একটা ডেট ধরে কিন্তু তোমরা চলতে পারো। ক্লিয়ার করতে পেরেছি? এরপর কাট অফ নিয়ে কিছু কথা বলবো। দেখো কাট অফ নিয়ে কথা বলতে গেলে যে যাদের যাদের 45 থেকে 50 নাম্বারের মধ্যে নাম্বার আছে, ভালোভাবে শুনো, যাদের 45 থেকে 50-এর মধ্যে নাম্বার আছে তারা কিন্তু জোর কদমে মাঠ প্র্যাকটিস করা শুরু করে দাও, কারণ রেজাল্ট দেওয়ার পর কিন্তু আর টাইম পাবে না, এটা বারবার মাথায় রাখবে। যাদের 45 থেকে 50 নাম্বার আছে তারা কিন্তু মাঠ
একদম জোর কদমে শুরু করে দাও, কারণ পরে আর টাইম পাবে না এবং মেইন এক্সামের জন্য। তো থ্যাংক ইউ গাইজ। আরেকটা কথা, তোমাদের অ্যানাউন্সমেন্ট আছে যে খুব শীঘ্রই তোমাদের যে কলকাতা পুলিশের প্র্যাকটিস সেট এই চ্যানেল থেকে লঞ্চ করা হবে। আর তাছাড়া সমস্ত কিছু আপডেট, ফ্রি ক্লাস পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো, পাশে বেলবেলা ঘন্টাটা অন করে দেবে, আর ভিডিওটা বন্ধুদের শেয়ার করতে। জয় হিন্দ, জয় ভারত।